আমি লিমন হাসান and welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ই-পেপার ম্যানেজমেন্ট সফটওয়্যার। সো এই ই-পেপার ম্যানেজমেন্ট সফটওয়্যারের একটা মেইন ফিচার হচ্ছে যে আপনারা টেক্সট থেকে অটোমেটিক্যালি টেক্সট থেকে ই-পেপারে জেনারেট করতে পারবেন, ই-পেপার জেনারেট করতে পারবেন বা ই-পেপার বানাতে পারবেন। সো এটি একটি অনেক বড় প্রসেস, যেহেতু এটি প্রথমবারের মতো আমরাই নিয়ে এসেছি। টেক্সট থেকে অটোমেটিক্যালি ই-পেপার তৈরি হবে। সো আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝবেন, না হলে তো বুঝতে পারবেন না। তাহলে মেইন টপিকে চলে যাই। তার আগে আমি আপনাদেরকে এই ই-পেপারের ভিউ পেজ অ্যান্ড অ্যাডমিন প্যানেলের যে ড্যাশবোর্ডটা আছে সেটা সম্পর্কে একটু দেখিয়ে দিই। সো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে ই-পেপারের ড্যাশবোর্ড। সো আপনারা যখন ই-পেপার টেক্সট দিয়ে ই-পেপারটা তৈরি করবেন তখন আপনাদের সামনে ঠিক এরকমই একটি ইন্টারফেস চলে আসবে বা ভিউ পেজ চলে আসবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা অটোমেটিকলি কর্প করে নিয়ে আপনারা যদি এতটুকু অংশই পড়তে চান অথবা এতটুকু অংশ আপনাদের একটা ই-পেপারের একটি ছোট অংশ যা হয়, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন। যদি ক্লিক করেন তাহলে আপনি এটা বড় করে দেখতে পারবেন। সো যেহেতু এটা আমি ডেমোর জন্য রাখছি, তাই এটাতে হয়তো আপনারা লেখাগুলো বুঝতে পারতেছেন না, কিন্তু আপনারা যেটাতে করবেন সেটা একদম ক্লিয়ার হবে। আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেবো সেটা যখন আমি লাইভ করে দেব। সো গাইস, এবার আমরা আসি অ্যাডমিন প্যানেলে। সো এটা গেল প্রথম পাতা। এভাবে সেকেন্ড পাতাও সেম এভাবে করতে পারবেন। সো প্রথম পাতা এবং দ্বিতীয় পাতা এগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাব ই-পেপারের ড্যাশবোর্ডে। সো এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লোগো এবং ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এইগুলার লিঙ্ক, আবার এই টেক্সট, আবার নিচে দেখতে পাচ্ছেন এখানে লোগো, এখানে আপনাদের হচ্ছে ঠিকানা বা নাম যাই রাখতে চান এগুলো সব অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করা যাবে। সো অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করার জন্য আপনাদেরকে অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। সো অ্যাডমিন প্যানেলে লগ ইন তখনই করতে পারবেন যখন আপনারা সফটওয়্যারটি আমাদের কাছ থেকে কিনবেন। সো অ্যাডমিন প্যানেলটি হচ্ছে এই যে এটা, আপনারা যখন এই সফটওয়্যারটি আমাদের কাছ থেকে কিনবেন, আমরা সেট আপ করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে ইপি অ্যাডমিন দিয়ে দিলেই আপনাদের অ্যাডমিন প্যানেলে চলে আসবে। সো অ্যাডমিন প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মডিউল, যেমন ড্যাশবোর্ড, ক্যাটাগরি, ম্যানেজ ফার্স্ট পেজ, ম্যানেজ পেজেস, পাবলিশ পেজ, টেক্সট টু ইমেজ ফর ফার্স্ট পেজ, ম্যানেজ অ্যাডভার্টাইজমেন্ট, ম্যানেজ ইউজার্স, ই ইনফরমেশন। সো এগুলো আমি একে একে সবগুলোরই কাজ আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে দেখে আসি ই ইনফরমেশনের কাজ কি। চলুন ইনফরমেশন কাজ জেনে আসি। সো ইনফরমেশন দেখতে পাচ্ছেন আপনার সাইটের নেম কি হবে, সেখানে আমি ই-পেপার অনলাইন ই-পেপার রেখে দিছি। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে ই-পেপার অনলাইন ই-পেপার। যদি আমি এটা চেঞ্জ করে অনলাইন অটো ই-পেপার করে দিই, অটো ই-পেপার করে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুকের লিঙ্ক, টুইটারের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক। সো এখানে আপনারা এই লিঙ্কগুলো চেঞ্জ করে দিতে পারবেন এখান থেকে। সো এরপর দেখতে পাচ্ছেন যে অনলাইন ভার্সন, অর্থাৎ আপনাদের যে এখানে লেখাটা আছে অনলাইন ভার্সন বা যে কোনো ভাষায় যে কোনো লিখে দিতে পারবেন আপনারা এখানে, এবং আপনারা এখানে HTML হিসেবেও লিখে দিতে পারবেন। এখানে লিঙ্ক HTML হিসেবে দিতে হবে, অথবা আপনারা যদি কোনো কিছু দিতে চান এখানে অন্য লেখা, তাও আপনারা দিতে পারবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লোগো চেঞ্জ করতে পারবেন এবং ফেভ আইকন চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ লোগো হচ্ছে সমকাল, অর্থাৎ এই যে আপনার লোগো এবং এখানকার যে লোগো এগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে ফেভ আইকন, অর্থাৎ এখানকার যে আইকনটা দেখতে পাচ্ছেন অথবা এটা ছোট করলে যে এখানে আইকন দেখতে পাচ্ছেন এই আইকনটা চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে হচ্ছে ফুটার টেক্সট, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন একদম শেষে দেখতে পাচ্ছেন ফুটার টেক্সট, এটা হচ্ছে ফুটার টেক্সট, এটা আপনারা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। আর এটা হচ্ছে কপিরাইট টেক্সট, অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট, সমকাল অলরেডি রিজার্ভড, এটা আপনারা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তো এগুলো সব কিছু চেঞ্জ করার পর যদি সেভে ক্লিক করেন তাহলে আপনার যেগুলো যদি চেঞ্জ করছেন সব কিছু চেঞ্জ হয়ে যাবে। ইনফরমেশন হ্যাজ বিন আপডেট সাকসেসফুলি। এখন দেখুন আমরা এখানে কি করছি, অনলাইন ই-পেপার, অনলাইন অটো ই-পেপার, সেখানে দেওয়া আছে অনলাইন ই-পেপার। যদি আমি রিফ্রেশ করি পেজটা তাহলে এখানে
অনলাইন অটো ইপেপার চলে আসছে। সো এইভাবেই আপনাদের ইনফরমেশনের কাজগুলো করতে পারবেন। এখন আসা যাক ম্যানেজ ইউজার, অর্থাৎ মাল্টিপল ইউজার অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আমার যে ইপেপারটা থাকবে এই ইপেপারের অ্যাডমিন না, আমি অন্য কাউকে জাস্ট পোস্ট করার জন্য অপশন দিয়ে রাখবো, জাস্ট পোস্ট করতে পারবে বা পুরো অ্যাডমিনের ইউজারটা দিয়ে দেবেন আপনি। তার জন্য আপনাকে এই যে অ্যাড নিউ আছে, অ্যাড নিউয়ে ক্লিক করতে হবে। ক্লিক করে নেম অপারেটর হিসেবে থাকবে না অ্যাডমিন হিসেবে থাকতে হবে সেটা দিতে হবে, ইমেল, পাসওয়ার্ড এবং তার যদি লোগো থাকে লোগো দিতে হবে, না হলে দিতে হবে না। তারপর সেভ নিউ ইউজারে ক্লিক করলে তার কাছে অ্যাক্সেস চলে যাবে অ্যাডমিন প্যানেল বা অপারেটর হিসেবে। সো এটা গেলো ম্যানেজ ইউজার। এখন আসি ম্যানেজ অ্যাডভার্টাইজমেন্ট। সো এখন কথা হচ্ছে যে ম্যানেজ অ্যাডভার্টাইজমেন্ট কীভাবে করবেন আপনারা। ম্যানেজ অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য এগুলো হচ্ছে সব কিছু HTML অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ গুগল অ্যাডসেন্স বা অন্য কিছু আপনারা যদি নিজেরভাবে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতে চান সেই হিসেবে এখানে কোড দিতে হবে। যে কোনো কোড জাভাস্ক্রিপ্ট হতে পারে এবং HTML কোড হতে পারে, অথবা কোনো ইমেজের যদি আপনি লিঙ্ক করে দেন, ইমেজ দিয়ে সাইজ হিসেবে যদি লিঙ্ক করে দেন তাহলে আপনারা এখানে অনলাইন অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবেন। এবং এখানে পাবলিশ করে দেওয়ার পর সেভ অ্যাডভার্টাইজ করে দিলে এই অ্যাডভার্টাইজমেন্টটা, অর্থাৎ এই যে পেপার হেডার টপ এই অ্যাডভার্টাইজমেন্টটা অন হয়ে যাবে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে যাবে। সো এটা হলো অ্যাডভার্টাইজমেন্ট। এভাবে সবগুলো করলেই আপনার অ্যাডভার্টাইজমেন্টটা হয়ে যাবে। এরপর আপনাদের কাছে আসি ম্যানেজ ক্যাটাগরিজ। এই যে ম্যানেজ ফার্স্ট পেজ, ম্যানেজ পেজ, পাবলিশ পেজ এবং টেক্সট ইমেজ, এগুলো আমরা পরে আসতেছি। চলে আসি ম্যানেজ ক্যাটাগরিজ। সেখানে আমরা ম্যানেজ ক্যাটাগরিজ চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো ক্যাটাগরিজ আছে। এই ক্যাটাগরিজগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারবেন, অর্থাৎ ডিলিটও করতে পারবেন, নতুন অ্যাড করতে পারবেন। লাইক আপনারা এখানে লিখে দিলেন খেলার খবর বা অন্য কোনো দেশের খবর, এরকম কোনো লেখা দেখে সেভ ক্যাটাগরি করলে একটি নতুন ক্যাটাগরি যুক্ত হয়ে যাবে। যেমন আমি দেই দ্বিতীয় পাতা, কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, তারপর সেভ ক্যাটাগরি দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে শেষে দেখেন দ্বিতীয় পাতা কপি করে তৈরি করছি 22 মার্চ 2023। সো এভাবে আপনারা ম্যানেজ ক্যাটাগরি করতে পারবেন। এখন আসি আপনাদের অ্যাডমিনের ইউজার। সেখানে দেখতে পারবেন আপনাদের অ্যাডমিনের ইউজার এবং নেম এবং কবে ইউজারটা তৈরি হয়েছে সেটা। এবং আপনারা যদি এডিট করতে চান তাহলে যাবেন প্রোফাইলে যাওয়ার পর এখানে আপনারা অ্যাডমিনের নাম দিতে পারবেন, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, পাসওয়ার্ড এখান থেকে আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। সো এভাবে আপনারা অ্যাডমিনের বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো চেঞ্জ করতে পারবেন। এখন আসি ম্যানেজ ফার্স্ট পেজ। সো ম্যানেজ ফার্স্ট পেজ জন্য ম্যানেজ ফার্স্ট পেজ অর্থাৎ এই যে প্রথম পেজটা আছে, প্রথম পেজে বিভিন্ন ধরনের ক্যাটাগরি ইপেপার আছে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরোটাই একটা ইপেপারের অংশ, কিন্তু এখানে বিভিন্ন ধরনের সেকশন করে দেওয়া হয়েছে, অর্থাৎ এগুলো এক একটা সেকশন। এই সেকশনগুলো ক্রিয়েট করার জন্য আপনাকে কি করতে হবে আমি সেটা আপনাকে সামনে দেখিয়ে দিব। সো আমি আগে বলে দিয়েছিলাম যে এটা একটি অটো জেনারেট ইপেপার হবে। সো অটোমেটিক জেনারেট ইপেপার বলতে এখানে একটু স্টেপ আছে, কয়েকটি স্টেপ করলেই কাজ করলেই অটোমেটিকলি ইপেপার হয়ে যাবে। যেমন আপনাদেরকে যদি বলি বা একটা যদি অপশন করে দেই যে একেবারেই একটি ইপেপার তৈরি হয়ে যাবে যেমন এটার মতো, তাহলে আপনাদের একটু অসুবিধা হবে। অর্থাৎ আপনাদের এই সব কিছু লিখতে হবে, টেক্সট দিতে হবে, তাহলেই সব কিছু একবারই হয়ে যাবে। কিন্তু এখানে আমি আপনাদের সুবিধার্থে একটি নতুন সিস্টেম করে দিছি। সেটা হলো যে আপনারা একটি অংশ হিসেবে যেমন যেমন এটা 560 এবং 520 এই অংশ হিসেবে আপনারা ছোট্ট একটি অর্থাৎ এরকম ছোট্ট একটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে আপনারা ইপেপার তৈরি করতে পারবেন। অর্থাৎ টেক্সট দিলে অটোমেটিকলি ক্ষুদ্র ক্ষুদ্র ইপেপার তৈরি হবে। সো এটা করার জন্য আপনাদেরকে প্রথমে যেতে হবে ম্যানেজ ফার্স্ট পেজ। এখানে যাওয়ার পর আপনাদেরকে দেখাবে পিক ডেট, অর্থাৎ কত তারিখের আপনি ইপেপার আপলোড করতে চান সেই পেপারটা এখানে দিতে হবে। সো এই পেপারটা দেওয়ার জন্য এখানে একটি সিলেক্ট
ডেট সিলেক্ট করে নেওয়ার পর ডেট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে যে সার্চ অপশন আছে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে অনেকগুলো ইমেজ বা সাইজ দেখা যাবে, যেমন ইন্টার ইমেজ কোড, অর্থাৎ ইমেজের সাইজগুলো দেওয়া আছে এই অনুযায়ী আপনারা এখানে ইমেজগুলো আপলোড করবেন। ইমেজগুলো পাবেন কীভাবে, অর্থাৎ ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র ইপিপারগুলো টেক্সট থেকে যেগুলো জেনারেট হয়ে গেছে অটোমেটিক, সেগুলো পাবেন কোথায়? সেগুলো ক্রিয়েট করার জন্য আপনাকে যেতে হবে টেক্সট টু ইমেজ ফর ফার্স্ট পেজ এই মডিউলে, অর্থাৎ ফার্স্ট পেজের জন্য যে ইমেজগুলো, যেমন এই যে 182 560, অর্থাৎ এই যে ইমেজগুলো ক্রিয়েট করার জন্য আপনাকে যেতে হবে এই যে ওয়েবসাইটে, মানে এই মডিউলে যেতে হবে। সেই মডিউলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে একটি নতুন ইন্টারফেস নিয়ে আসবে, উইন্ডোতে নিয়ে আসবে। এই নিউ উইন্ডোতে আপনারা দেখতে পাবেন যে এখানে টাইটেল দেখতে পাচ্ছেন যে টেক্সট টু ইমেজ ফর ইপেপার, অর্থাৎ এই ইপেপার সফটওয়্যারটির জন্যই শুধু এটা করা হয়েছে। সো আপনাদের সুবিধার্থে আমি অনেকগুলো সেকশন করে দিয়েছি, যেমন এখানে সম্ভবত 10টা সেকশন আছে। 10টা সেকশন আছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও 10টা সেকশনে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজের সাইজটা আছে সেই অনুযায়ী যদি আপনারা এখানে ক্রিয়েট করতে চান, তাহলে যেমন আমি একটা ক্রিয়েট করে দেখাই যে 182 এবং হচ্ছে 622, এটা কীভাবে ক্রিয়েট করবেন আপনারা। সো প্রথমে যেতে হবে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে 182 × 622, এখানেও দেখতে পাচ্ছেন যে 182 × 622, এখানে ক্রিয়েট নাও বাটনে ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করলাম ক্রিয়েট নাও-এ। তারপর দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে দিতে হবে আমাদেরকে যে একটা টাইটেল দিতে হবে, অর্থাৎ যেমন বিভিন্ন ইপেপারের একটি টাইটেল থাকে, যেমন সংক্রমণের দীর্ঘচক্রে দেশ। এরকম একটি টাইটেল আমি প্রথম আলো থেকে কপি করে নিচ্ছি। আপনাদেরকে একটি কথা বলে দিই, যদি আপনারা কোনো কোথা থেকে আপনারা লিখে কপি করেন, তাহলে কিন্তু আপনাদের যে অটো জেনারেট যে ইয়েটা হবে, অর্থাৎ অটো জেনারেট যে ইপেপারটা হবে, সেটা কিন্তু বানান ভুল আসতে পারে। এটা হচ্ছে বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন নিউজ পেপারের বিভিন্ন ধরনের ফন্ট হয়। সো আমরা ইপেপারের জন্য একটি নতুন ফন্ট ক্রিয়েট করেছি। সো এই ফন্টটা অন্য ফন্টের সঙ্গে নাও মিলতে পারে। সো আপনারা এখানে টাইটেলটা জাস্ট পেস্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুকের মতো মাধ্যমগুলো নিবন্ধন চাই সংসদীয় কমিটি, এবং এখানে একটা ইমেজের অপশন আছে। সো ইমেজে ক্লিক করে দিতে হবে। সো আমি এই ইমেজটা সেভ করলাম, সেভ ইমেজেস, সেভ। দেখতে পাচ্ছেন যে এখানে ইমেজটা সেভ হয়ে গেল, এবং এখানে এখন আমার এই যে ইমেজটা আসছে এটাকে আমি এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজে ক্লিক করতে হবে। ইমেজ নট আপলোড কেন? কারণ এখানে যে ইমেজের যে এক্সটেনশনটা সেটা হচ্ছে ওয়েবপি, অর্থাৎ আমাদেরকে এখানে লাগবে জেপিজি বা পিএনজি। সো আমি একটি পিএনজি, আপনাদের সুবিধার্থে একটি পিএনজি ফাইল দিচ্ছি এখানে। সো আমি একটি নিউ পিএনজি ফাইল আপলোড দিব। তার জন্য আমি যেখানে পিএনজি ফাইলটা রাখছি সেখান থেকে পিএনজি ফাইলটা সিলেক্ট করব। সো আমাদের পিএনজি ফাইলটা হচ্ছে যে স্ক্রিনশট 5 পিএনজি। দেওয়ার পর এখানে আপলোড বাটনে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাবেন যে আপলোড সাকসেসফুল একটি পপআপ চলে আসছে। দেখতে পাচ্ছেন যে ইমেজ আপলোড সাকসেসফুল। সেখানে ওকে ক্লিক করে দেবেন। তারপর পাবলিশ বাই, অর্থাৎ যে কোনো ইপেপারে দেখতে পাবেন যে আপনারা কোথা থেকে কোন লোকেশন পাবলিশ করতেছেন বা কে পাবলিশ করতেছে। যেমন আপনাদের এখানে দেখাই, যেখানে দেখতে পাচ্ছেন যে নিজস্ব প্রতিবেদক ঢাকা, এরকম আপনি নিজের নাম দিতে পারবেন বা যে কোনো কিছু দিতে পারবেন। সো আমি এটা দিচ্ছি যে নিজস্ব প্রতিবেদক ঢাকা। এটা কপি করলাম, কপি করে আনে এখানে আমরা পেস্ট করে দিলাম এটা। সেখানে একটি কমা দিয়ে দিই, কমা দিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে এখন হচ্ছে ফার্স্ট টেক্সট বক্স। অবশ্যই টেক্সট বক্সগুলোতে আপনারা টেক্সট কম দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ যেহেতু এটা পেপারের প্রথম পেজ থাকবে, অর্থাৎ এই পেজের আরও অনেকগুলো অংশ থাকতে পারে। সো আমি জাস্ট এতটুকু কপি করলাম। যেমন এই সংবাদের অনেকগুলো কথা আছে বা সংবাদ আছে বা নিউজ আছে। সো এতগুলো নিউজ প্রথমবার যদি নেই তাহলে আপনার লেখাটা ঘিচেমিচে আসবে, অর্থাৎ আপনাকে এখানে কম টেক্সট নিতে হবে। এখানে দেখতে পাবেন যে যেহেতু এটার হাইট 622, তাই আমি একটু বেশি টেক্সট নিয়ে নিব, অর্থাৎ এই পর্যন্ত আমি একটু টেক্সট নিয়ে নিব।
সো আমি এই পর্যন্ত টেক্সট নিয়ে এগুলো কপি করলাম। আপনারা অবশ্যই লিখে দিবেন অথবা একটি ভালো ফন্ট চুজ করে বা ওয়ার্ডে লিখে তারপর আপলোড করবেন। এখন কথা হচ্ছে যে এই যে আমি যেই পোস্টটা করলাম এই পোস্টের পরবর্তী অংশ অর্থাৎ বাকি অংশগুলো কোথায় থাকবে। সো আপনি আপনার ইচ্ছা মতো বাকি অংশগুলো কোন পেজে রাখতে চাচ্ছেন সেই হিসাবে আপনি এখানে দিতে পারবেন। অর্থাৎ প্রথম পেজ তো ডিজাইন শুধু প্রথম পেজ তো এরকম থাকবে, অর্থাৎ প্রথম পেজ আপনি দিতে পারবেন না। হ্যাঁ, তাহলে আপনাকে দিতে হবে এখানে দ্বিতীয় পেজ বা তৃতীয় পেজ, বা আপনি যেই পেজ দেওয়ার ইচ্ছা আপনি সেই পেজটা দিতে পারবেন, অর্থাৎ আপনার ইচ্ছে মতো এখানে আপনি চেঞ্জ করতে পারবেন। সো আমি এখানে পরবর্তী অংশ দ্বিতীয় পেজটাই রেখে দিলাম। তারপর এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। সব কিছু ঠিক থাকলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের একটি নতুন একটা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ইন্টারফেস নিয়ে চলে আসছে। এখানে আমি যেহেতু লেখাগুলো কপি করছি তাই বানানগুলো একটু ভুল হয়েছে বা একটু স্পেস করে নিয়েছি বেশি করে, আর এগুলো সব ফন্ট ফ্যামিলি হচ্ছে জাস্টিফাই করা আছে ফন্ট। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হিটারটা দেখতে পাচ্ছেন যে ব্লু কালারে একটু হাইলাইট হয়ে গেছে। হ্যাঁ, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিবেদক বা পাবলিশড বাই যেটা দিয়েছিলাম এখানে ইমেজটা আসছে। এখানে আপনার কথাটা পুরোটাই যেগুলো আপনি নিউজ দিয়েছেন সেগুলো আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন শেষে এর পরবর্তী অংশ অর্থাৎ কত পৃষ্ঠায় দিলাম সেটাও চলে আসছে। সো এইভাবে ক্রিয়েট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লিক হেয়ার টু জেনারেট ইমেজ, এখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি ইমেজ তৈরি হয়ে গেছে, অর্থাৎ ইপেপার তৈরি হয়ে গেছে আপনাদের বলা যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড ইমেজ একটা বাটন লেখা চলে আসছে। সো এই ডাউনলোড ইমেজে ক্লিক করলে আপনারা ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড ইমেজটাই আপনাদের সাইজ অনুযায়ী আপনারা সেভ করতে পারবেন, যেহেতু এটা এখানে আমাদেরকে লাগবে। সো এভাবেই পরবর্তী যেমন 560, হ্যাঁ 375, 520, 155 এগুলো সব আমি আপনাদের কাছে করে নিয়ে আসি আপনাদের কাছে আবার ফিরছি। সো গাইস আমি আগের সব কিছুই করে ফেলেছি, বাকিগুলো করে ছিল আমার। সো আগের যেহেতু এগুলো সব আমার করাই আছে তো ভিডিওটি লং হবে এই জন্য আমি বাকিগুলো করলাম না। বাকিগুলো করার জন্য সেম একই প্রসেস ফলো করতে হবে। ক্রিয়েট নাও ক্লিক করতে হবে, তারপর যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। এবং আপনারা অবশ্যই মনে রাখবেন যে ফার্স্ট টেক্সট বক্স, সেকেন্ড মানে টেক্সট বক্সগুলো যেগুলো আছে এগুলোতে কম টেক্সট দেওয়ার চেষ্টা করবেন প্রথম পাতার জন্য। সো এভাবে আপনারা প্রথম পাতার জন্য বিভিন্ন সেকশনের ইমেজ বা ইপেপার জেনারেট করতে পারবেন অটোমেটিকলি। আপনাদেরকে ফটোশপ বা ইলাস্ট্রেটর বা ডিজাইন করতে হচ্ছে না আর। সো এইভাবে আপনারা করতে পারবেন। করার পর আপনারা এই যে ইমেজটা ক্রিয়েট হয়ে গেছে এই ইমেজটা এখানে আপলোড করবেন। অর্থাৎ যেমন আমরা 182 এবং 622 ডিজাইনটা করলাম, এটা আমরা এখানে আপলোড দিলাম। আপনারা সিলেক্ট করে আপলোড দিবেন। আমি ড্র্যাগ এন্ড ড্রপ করে দিলাম আপলোড করে। সো এরপরে আসছে 560, 520, এটা আমি এখান থেকে সিলেক্ট করতেছি। সো আমার আগেরই করা আছে ওগুলো দিয়ে আমি করে দেখাচ্ছি, ভিডিওটি লং হয়ে যাবে এই জন্য আমি বাকিগুলো ক্রিয়েট করলাম না। যেমন এটা হচ্ছে 560 এবং 520, সো এটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর 375, 520 এখানে দেখতে পাচ্ছেন 375, 520। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, সো আমি একটু তাড়াতাড়ি করতেছি। সো এইভাবে 152, 155, 485, 310, 290 এভাবে সবগুলো আমি পূরণ করে আবার আসতেছি। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি সবগুলো ইমেজ ঠিকভাবে ইনপুট করে দিয়েছি। যেমন এখন কথা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এখানে আপনাদের একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য জায়গা দেওয়া হয়েছে। এখানে দেখতে পাবেন যে এখানে এবং এখানে ইমেজ অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটি জায়গা দেওয়া হয়েছে। সো আপনারা দেখেছিলেন যে ওখানে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট মডেলে দেখেছিলেন যেখানে শুধু HTML কোড দেওয়া যাবে, অর্থাৎ বিভিন্ন ধরনের অনলাইন যে অ্যাডস সার্ভিস প্রোভাইড করে তাদের অ্যাডস দিতে পারবেন বা আপনারা নিজেই HTML কোড করে এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবেন। কিন্তু আমরা আপনাদের সুবিধার জন্য এখানে নতুন দুইটি অ্যাডভার্টাইজমেন্টের জন্য এক সেকশন করে দিয়েছি। একটি হচ্ছে 750, 365 এবং এটা হচ্ছে 1345 এবং 329। এটা আপনারা নিজেই ডিজাইন করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো আপনারা যে ডিজাইনটি করে রাখছেন সেই ডিজাইনটির জন্য চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি একটি
ডেমো ডিজাইন করে রাখছি, এটাতে ক্লিক করলাম। এটা হচ্ছে 750 এবং 365, আরেকটা হচ্ছে 1345 এবং 329 হাইটের। সো এইটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের এডিশনটা দৈনিক থেকে যাবে, এখানে আপনাদেরকে সিলেক্ট অলে ক্লিক করতে হবে। অবশ্যই সিলেক্ট অলে ক্লিক করতে হবে, নাহলে এই পেপারটা আপলোড হবে না। সো এখানে প্রথম পাতাই থাকবে এবং পেজ 1ই থাকবে। তারপর আপনাকে সেভ পেজে ক্লিক করতে হবে। সো আপনারা সবগুলো প্রসেস যদি ঠিক থাকে তাহলে সেভ পেজে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, যেহেতু অনেকগুলো সেকশনগুলো একটু ক্রিয়েট হতে একটু টাইম লাগবে। সো অটোমেটিকলি পেপার জেনারেট হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরে। সো আপনাদেরকে আরেকটি কথা বলে দিই যে আপনারা কীভাবে বুঝবেন যে কোন জায়গায় যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট হবে, কোন সাইজের অ্যাডভার্টাইজমেন্ট হবে এবং কোন জায়গায় কী সাইজের ইমেজ হবে, সেগুলো কীভাবে বুঝবেন। তার জন্য আমি একটা সেকশন করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন যে যদি আমি এখানে ক্লিক করি, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করি, তাহলে মডিউলে ক্লিক করি, তাহলে দেখতে পাবেন এখানে একটা ভিউ অ্যাবাউট নিউ সেকশন। এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে কোন জায়গায় কোন ইমেজ হবে এবং কীভাবে আপনাদের করলে ভালো হয় সেই জিনিসটা দেখতে পারবেন। এবং বিভিন্ন ধরনের টেমপ্লেট, অর্থাৎ এই যে নিউজ টেমপ্লেটটা কীরকম হবে ক্রিয়েট, অর্থাৎ নিউজ সেকশন 1টা কীভাবে কীরকম হবে, ডিজাইন কীরকম হবে সেটা আপনারা এখানে দেখতে পাবেন। এবং আপনারা যদি এই পেপার সফটওয়্যারটি বাই করতে চান তাহলে এখান থেকে বাই করতে পারবেন। এবং কন্ট্যাক্ট করার জন্য, অর্থাৎ আপনার নিজস্ব এই পেপারটা যদি আপনি আপডেট করতে চান তাহলে ডেভেলপারের সঙ্গে কথা বলে আপনারা কাজ করতে পারবেন, আপডেট করতে পারবেন বা মডিফাই করতে পারবেন। সো এইভাবে আপনারা টেক্সট থেকে অটোমেটিকলি ইমেজ জেনারেট করে এই পেপারে তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নিউ পেজ হ্যাজ বিন আপলোডেড সাকসেসফুলি, অর্থাৎ আমাদের এই পেপারটা তৈরি হয়ে গেছে। সো এখনই যদি আমরা এখানে রিলোড দিই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসছে নাই, কারণ হচ্ছে আমাদেরকে আমরা পাবলিশ করে নাই। এখন হচ্ছে যে পাবলিশ পেজ, এই মডিউলের কাজ হচ্ছে যেগুলো আপনারা আজকে ক্রিয়েট করলেন সেই ই পেপারটা পাবলিশ করার কাজ হচ্ছে এই পাবলিশ পেজে। এই যতক্ষণ পর্যন্ত এই স্টেপটা করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার ভিউ পেজে ইমেজটা আসবে না, অর্থাৎ ই পেপারটা আসবে না, শো করবে না। এখানে আপনারা তারিখটা অবশ্যই সেম তারিখ সিলেক্ট করে নেবেন, তারপর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রথম পাতা আপনি যেটা আপলোড করলেন 22 মার্চ, আজকে 22 তারিখ মার্চের। সো এই পেপারটা চলে আসছে। তারপর আপনাদের কী করতে হবে, এই যে পাবলিশ নাও পেজ আছে এখানে ক্লিক করতে হবে। পাবলিশ নাও ক্লিক করলেই আপনার এই পেপারটা পাবলিশ হয়ে যাবে। দেখুন পেজ পাবলিশ সাকসেসফুলি। এখন আপনারা যদি অনলাইন অটো এই পেপারটিতে রিলোড দেন তাহলে দেখতে পাবেন যে আপনার পেজটি সাকসেসফুলি পাবলিশ হয়ে গেছে। যেমন দেখতে পাচ্ছেন আমি এটা ক্রিয়েট করলাম, কীভাবে ক্রিয়েট করলাম, টেক্সট থেকে অটোমেটিক্যালি ইমেজ করলাম। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে পড়া যাচ্ছে, ফেসবুকের মতো মাধ্যমগুলোর নিবন্ধন চায় সংসদ কমিটি। সো আমি বলেছিলাম যে কোনো কপি যদি করেন তাহলে কিন্তু তার লেখাগুলো একটু ভেঙে আসতে পারে। সো কপি না করার চেষ্টা করবেন, নিজে লেখার চেষ্টা করবেন। আর যদি কপি করেন তাহলে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ডে যেয়ে ফন্ট ফ্যামিলিটা সতনি এমজি করে দিবেন, তাহলে কাজ হয়ে যাবে। তাহলে আপনারা ওখান থেকে কপি করে এনে এখানে কাজ করতে পারবেন। অবশ্যই সতনি এমজি হতে হবে। সো এটার পর এখন আমরা দেখতে পারবো যে এখানে এখানে আবার অনেকগুলো ফিচার আছে, যেমন আপনারা এখান থেকে শেয়ার করতে পারবেন ফেসবুকে, টুইটারে, গুগল প্লাসে এবং প্রিন্টও করতে পারবেন। সো এটা গেল কীভাবে পেজ প্রথম পাতাটা আপলোড করবেন। এবার দেখাই দিব সেকেন্ড পাতাটা কীভাবে অটোমেটিকলি ই পেপারে জেনারেট করবেন এবং আপলোড করবেন। সো আমরা এখানে লিখে দিয়েছিলাম যে এর পরবর্তী অংশ, অর্থাৎ পরবর্তী অংশ কত, দ্বিতীয় পৃষ্ঠায় পাবেন। তাহলে আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাই। দ্বিতীয় পৃষ্ঠায় কীভাবে আপলোড করব এর ফুল ইনফরমেশন নিয়ে সেটি আমরা এখন দেখে আসি। সো দ্বিতীয় পৃষ্ঠা আপলোড করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানেজ পেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পিকে ডেট, অর্থাৎ আজকের তারিখে যেহেতু আমরা দ্বিতীয় পেজটা দিয়ে দিব তাহলে এখানে দ্বিতীয় পেজটা সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথম পেজটা যেটা আমরা দিয়ে দিছি, আপলোড করে দিছি, সেটা আমাদের এখানে দেখাচ্ছে। তো দ্বিতীয় পেজ দেওয়ার জন্য এখানে কী করতে হবে, একটা ইমেজ আপলোড করতে হবে। সো ইমেজটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন, সেম একইভাবে এখানে যাওয়ার পর আপনাদেরকে এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ডে নিয়ে আসার পর আপনার শেষের দিকে যাবেন, একদম শেষের দিকে দেখতে পাবেন যে ফর পেজেস 700-910 ফর নেক্সট পেজ, অর্থাৎ 2, 3, 4, 5 এভাবে যতগুলো পেজ হবে পরের সব পেজের জন্য এই একটি মাত্র সেকশন কাজ করবে।
অর্থাৎ 700 ইন্টু 910। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম একইভাবে সব কিছুই আপনারা লিখে দিবেন। যেমন এখানে টাইটেল, আমি আগের টাইটেলটাই কপি করে আনি এখানে দিলাম। তারপর আগের ইমেজটাই আমি এখানে আপলোড করে দিলাম। যেহেতু এটা আমি 2 নম্বর পেজের জন্য করতেছি, সেহেতু আমি এটা আগের ইমেজটাই আনে দেই। তাহলে স্ক্রিনশট C5, সেখানে আপলোড ইমেজটি আবার ক্লিক করতে হবে এবং এখানে আপলোডের পপআপটা দেখিয়ে দিবে। আমার নেট কানেকশন স্লো হওয়ার কারণে একটু সময় লাগতেছে। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ বটম টেক্সট, অর্থাৎ এখানে দেখতে পারেন যে ইমেজের নিচে একটি ছোট্ট করে লেখা আছে ফেসবুক, ইউটিউব, টুইটার। আপনারা যে কোনো কিছু এখানে দিতে পারবেন, যে কোনো কিছু আপনাদের যা মন চায় আপনারা সেই লেখাটি এখানে দিতে পারবেন। যেমন ছবি সংগৃহীত বা কোনো একটি ওয়েবসাইটের নাম দিয়ে দিলে আপনাদের যা মন চায় সেটাই এখানে দিতে পারবেন। আমি এই হিসেবে ফেসবুক, ইউটিউব অ্যান্ড টুইটারই রেখে দিলাম, যেহেতু আমি ওই ব্যাপারেই ওই পুরোটাই কপি করতেছি। সো আমি এখানে দিয়ে দিলাম। এখন পাবলিশ বাই অবশ্যই আগের মতোই, যেমন হচ্ছে লিখে দিয়েছিলাম প্রতিবেদক, নিজস্ব প্রতিবেদক, ঢাকা। হচ্ছে ফার্স্ট প্যারাগ্রাফ, অর্থাৎ সেকেন্ড প্যারাগ্রাফ অ্যান্ড থার্ড প্যারাগ্রাফ। ফার্স্ট প্যারাগ্রাফ কী হবে, এখানে যেমন দেখেন বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ করা আছে। যেমন এখান থেকে এতটুকু একটা প্যারা, এখান থেকে এতটুকু একটা প্যারা, এখান থেকে এতটুকু প্যারা। সো আমি এখানে 3টি প্যারাগ্রাফ করে দিছি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যারাগ্রাফ আছে। সো এতগুলো প্যারাগ্রাফ দেওয়া সম্ভব না, কারণ আপনাদেরও একটু ঝামেলা হবে। সো আমি 3টি করে দিছি। যেমন এখান থেকে আমি মনে করেন যে এই পর্যন্ত একটি প্যারাগ্রাফ করে নিলাম, এখান থেকে এই পর্যন্ত একটি প্যারাগ্রাফ করে নিলাম একটি। সো এটা কপি করব, কপি করার পর যেখানে আমরা করতেছি যে ফার্স্ট পেজ, এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়েছি। এখন প্যারাগ্রাফ 1-এর কাজ শেষ। তো আপনারা এখানে লিখেও দিতে পারেন, অথবা আমি যেরকম করি এর মতো দেখিয়ে দিলাম, কপি করে নিয়ে পেস্ট করে দিতে পারবেন। এখন আমি দিলাম সেকেন্ড প্যারাগ্রাফে শুধু এতটুকু, বৈঠক শেষে সুপারিশ করেছেন, এই পর্যন্ত দিলাম। কপি করলাম, কপি করে এখানে সেকেন্ড প্যারাগ্রাফে দিয়ে দিলাম। এবং থার্ড প্যারাগ্রাফ দেওয়ার পর এখানে বৈঠক শেষে এখানে সংসদ সচিবালয়, এটা পুরোটাই কপি করলাম। কপি করে থার্ড প্যারাগ্রাফে এখানে দিয়ে দিলাম। সো থার্ড প্যারাগ্রাফে দেওয়ার পর এটির কাজ শেষ। এখন আপনাদেরকে ঠিক আগের মতোই সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ডিজাইনটা যে কীরকম হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুকের মতো মাধ্যমগুলো নিবন্ধন চায়, সংসদীয় কমিটি, নিজস্ব প্রতিবেদক, তারপর এখানে ইমেজটা চলে আসবে এবং আপনাদের যে ইমেজের নিচের যে লেখাটা দিয়েছিলেন সেটা চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সব কিছু একদম বানান টানান সব কিছু একদম সঠিক আছে। যদি কোনো বানান ভুল থাকে সেগুলো আপনাকে সংশোধন করে নিতে হবে। সো এগুলো হচ্ছে কপি করার জন্য বানানগুলো ভুল হয়ে যেতে পারে। সো এখানে যখনই আপনারা দেখতে পাবেন যে এখানে একটি ইমেজ তৈরি হয়ে যাবে, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে একটি ইমেজ তৈরি হয়ে যাবে। তার আগে আপনাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে ইমেজটা যেন ফুল রিলভাবে লোড হয়ে যায়। যেহেতু আমরা একটু নেট স্লো করতেছি, তাই হয়তো এখানে ইমেজটা লোড করতে একটু লেট হচ্ছে। সো আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই ওয়েবসাইটটা কিন্তু পেইড, মানে অর্থাৎ এই স্ক্রিপ্টটা যদি আপনারা কিনতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সেই কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে আমাদের সঙ্গে কথা বলে আপনারা এই স্ক্রিপ্টটি বা এই ইপেপার ম্যানেজমেন্ট সফটওয়্যারটি কিনে নিতে পারেন। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা লোড হয়ে গেছে এবং আমরা এখন এর আগের মতোই ঠিক সেমভাবে এখানে ক্লিক হেয়ার টু জেনারেট ইমেজ, এখানে ক্লিক করব। সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একদম সেম টু সেম ভাবেই ডিজাইনটা তৈরি করে দিয়েছে এবং ইমেজের মাধ্যমে, সেটা অবশ্যই ইমেজের মাধ্যমে। সো এখন আমরা ডাউনলোড ইমেজ ক্লিক করব। ইমেজটা আমাদের এখানে ডাউনলোড হয়ে গেল। এখন সেকেন্ড পেজ আপলোড করার জন্য আমাদেরকে যেতে হবে ম্যানেজ পেজ মডিউলে। এখানে দেখতে পাচ্ছেন চুজ ইমেজ, এখান থেকে আপনারা ইমেজটা ডাউনলোড করলেন বা যেই ইমেজটা আপনারা ক্রিয়েট করলেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর সিলেক্ট এডিশন অবশ্যই সিলেক্ট অল করে দিবেন। এটা চেঞ্জ করাও যাবে না, এটা চেঞ্জ করলে এরর চলে আসবে, অর্থাৎ আপনাদের ভিডিওটি কাজ করবে না। সো এটাকে আপনারা সিলেক্ট অল ক্লিক করে দেবেন। সিলেক্ট ক্যাটাগরি আমি দ্বিতীয় পাতা দিলাম, আপনারা যে কোনো ক্যাটাগরি দিতে পারবেন। এবং পেজ অবশ্যই 2 নম্বর দিতে হবে। কেন? কারণ আমরা এখানে লিখেই দিয়েছি যে আমাদের পেজ নম্বর হবে
2 যে এর পরবর্তী অংশ হবে 2 নম্বর পেজে। সো আপনাদেরকে অবশ্যই এই দিকটা খেয়াল রাখতে হবে। তারপর সেভ পেজে ক্লিক করতে হবে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, যেহেতু এটা ইপেপারে তৈরি করে নিবে তার জন্য একটু অপেক্ষা করতে হবে। ইমেজটা আপলোড হতে একটু সময় লাগে। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে নিউ পেজ হ্যাজ বিন আপলোডেড সাকসেসফুলি, অর্থাৎ কিন্তু এখনই পেজটা কিন্তু আপলোড হয়নি, অর্থাৎ এখানে শো করতেছে ঠিকই কিন্তু এখনো আপলোড হয়নি। সো এই আপলোড করার জন্য আপনাকে কী করতে হবে, পাবলিশ করার জন্য পাবলিশ পেজে ক্লিক করতে হবে। তারপর এখানে সার্চ করতে হবে, তারিখ সিলেক্ট করে সার্চ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পেজটি আপলোডের জন্য অপেক্ষায় আছে। তারপর এখানে পাবলিশ নামে ক্লিক করে দিতে হবে। পাবলিশ নামে ক্লিক করে দিলে পেজটি পাবলিশ হয়ে যাবে। পেজ পাবলিশ হয়েছে। এখন আমরা যদি আমাদের ইপেপার সাইটে চলে যাই, আবার যদি আমরা রিলোড দিই পেজটা, দেখতে পাবেন যে দ্বিতীয় পেজ চলে এসেছে। এখানেও চলে এসেছে এবং এখানেও চলে এসেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার, এখানে চলে এসেছে, পেপারটি চলে এসেছে। সো এখান থেকে আপনার এখানে যদি আমরা ক্লিক করি তাহলে পেপারটি পড়তে পারবো। দুঃখিত, দেখতে পাচ্ছেন এখানে সবকিছু একদম ঠিকভাবে চলে এসেছে। ফেসবুকের মতো মাধ্যমগুলো নিবন্ধন সঞ্চয় চাই এবং এখানে সব লেখা চলে এসেছে। এবং আপনারা এখানে চাইলে আরও অনেক লেখা দিতে পারবেন, সমস্যা হবে না। তো এইভাবেই আপনারা দ্বিতীয় পাতা, প্রথম পাতা এবং এখানে ক্লিক করে আপনারা নিচে যদি ক্লিক করেন আগের পাতায় চলে যাবে, অর্থাৎ 1 নম্বর পাতায় চলে যাবে। এবং এখান থেকে আপনারা আবার সবগুলো পাতা একসঙ্গে দেখতে পাবেন। যেমন এখানে নিচে আছে সব পাতা, এখান থেকে আপনারা সবগুলো পাতা একসঙ্গে দেখতে পাবেন। প্রথম পাতার ক্ষেত্রে এভাবে ইপেপার হয়ে থাকবে এবং সেকেন্ড পাতা এবং থার্ড পাতা বা পরবর্তী পেজগুলোর জন্য আপনাদের ইপেপারটি দেখিয়ে দিবে। সো এইভাবে আপনারা বিভিন্ন ধরনের ইপেপারের সেকশন ক্রিয়েট করে এখানে ইপেপারগুলো অ্যাড করতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টের জন্য আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টের কিছু অপশন দেওয়া আছে। সো এগুলো আপনারা চাইলে দিতে পারবেন সেকশন ক্রিয়েট করার সময়। এগুলো সব সিস্টেম করা আছে। সো আপনারা যদি এই পেপার ম্যানেজমেন্ট সফটওয়্যারটা যদি কিনতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে যোগাযোগের মাধ্যম দেওয়া আছে। সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দিয়ে আপনারা কল করে যোগাযোগ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, নতুন একটি ইপেপার ম্যানেজমেন্ট সফটওয়্যার, অটো ইপেপার ম্যানেজমেন্ট সফটওয়্যার নিয়ে। সো যদি আপনাদেরকে ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে এবং ভিডিওটিকে লাইক করে দিবেন আর বন্ধুদের মধ্যে ভিডিওকে শেয়ার করে দিবেন। যেহেতু যদি আপনার বন্ধু বা আপনার কেউ পরিচিত কেউ যদি এরকম ইপেপার চায় তাহলে তাদেরকে জানাবেন। সো এই প্রথমবার আমরা নিয়ে আসলাম এরকম একটি ইপেপার। সো থ্যাঙ্কস ফর ওয়াচিং।